Hey, what's up, lovely people? Welcome back to another episode of Silchar Live. Today we are again at Notun Bajar area, and guess what? Today is the opening day of EIMT sponsored the first time dirt bike rally track at Notun Bajar. There are different programs over here. The opening has already been done. We have DJ program, we have got foods, we have got a friendly competition between different riders. So we'll try and cover up the entire program. So yeah, let's go. So first of all, a big congratulations to you, Mr. Ron. Thank you. So আমরা জানার চেষ্টা করব আপনার কাছ থেকে যে ডিটেইলস একটু কইবা আমরা আপনার ট্র্যাকের ব্যাপারে প্যাকেজ কিটা কিটা আছে বা কীরকম বাইকার্সরা আইতো আপনার কার সঙ্গে কন্ট্যাক্ট করতো এগুলো একটু ডিটেইলস আমরা কই। আমরা মোটোক্রস ইস্ট ইন্ডিয়ান মোটোক্রস ট্র্যাক যেটা ইটস এ পাবলিক ট্র্যাক, তো পাবলিক যারা মোটোক্রসে বা ডার্ট বাইকিংয়ে ইন্টারেস্টেড ট্রেনিং নিতে পারবো এখানে আইয়া। ইটস ওপেন টু অল। Booking, online booking by WhatsApp, or you can DM us on Instagram or call করিয়া বুক করা যেতে পারে। তোমার নর্মাল যেটা ডার্ট বাইক ট্রেনিং থাকবো দ্যাট উইল বি 5,000 পার সেশন। ইটস এ 4-hour সেশন দ্যাট ইনক্লুডস ট্রেনিং, ফুয়েল, মোটরসাইকেল অ্যান্ড ফুল গিয়ার্স। অ্যান্ড তুমি যদি EIMT ট্রাইব মেম্বার হও তাহলে ওটা পড়বো 3,999, সেম প্যাকেজ। সো ইটস এ অ্যাডভান্টেজ ফর EIMT মেম্বার্স। অ্যান্ড তুমি যদি মেম্বার্স হইতে চাও তাইলে ফার্স্ট 1 উইক যেহেতু আমরা ওপেন করছি, মেম্বারশিপ ফিস থাকবো 500। সে 1 ইয়ার মেম্বারশিপ। 500-এ মেম্বারশিপ নেওয়ার পরে তোমরা সব প্যাকেজের মধ্যে অনেক বেশি ডিসকাউন্ট থাকে, মেম্বার্সের প্রাইস অনেক কম থাকে। আর তোমার মেম্বার্স এক্সক্লুসিভ ইভেন্টসও ফিউচারে আমরা কন্ডাক্ট করাই, যারা শুধু EIMT ট্রাইব মেম্বার্স তারাই পার্টিসিপেট করতে পারবো এখানে। সো এইটা দুইটা মেইন বেনিফিট EIMT ট্রাইব মেম্বারশিপের। আর যা আমরা তো 1 এপ্রিল থেকে ট্রেনিং শুরু হয়ে যাব। আচ্ছা, তো এগুলো যে আপনার ট্রেনিং পিরিয়ড কত দিনের থাকবে? 1 মাস, 2 মাস, 3 মাস? ট্রেনিং পিরিয়ড এটা 4 আওয়ার্সের সেশন থাকে। 4 আওয়ার সেশন উইথ গাইডেন্স। তারপরে 4 আওয়ার সেশন ইউ ক্যান প্র্যাকটিস অ্যান্ড ইমপ্রুভ ইউর সেলফ উইথ লট অফ ড্রিলস। বিভিন্ন ধরনের ড্রিলস করানি হয়। যারা রেগুলার আমাদের মেম্বার তারা ড্রিলস শেখানি হইব, যেগুলো মানে ট্রিক্স অফ ইমপ্রুভিং ইউর স্কিলস ইন মোটোক্রস। What will be the safety precautions taken by yourself? So for public, safety precaution is they should be able to ride properly. We are not training how to ride. We are just advancing someone who already knows how to ride. আমরা সেফটি প্রিকশনস আমরা প্রপার MX প্রফেশনাল বুটস, লেগ গার্ডস, এলবো গার্ডস আমরা দিয়া দিমু। হেলমেটস, প্রফেশনাল গগলস দিয়া দিমু মোটোক্রসের। প্লাস নেক্সট যেটা সেফটি মোস্ট ইম্পর্ট্যান্ট থিং মাথায় রাখতে লাগবো, এটা হলো আমরা ইনস্ট্রাক্টর যে থাকবো তার যেগুলা ডিরেকশন থাকবো ওইটা স্ট্রিক্টলি ফলো করতে লাগবো। যদি তার ডিরেকশন ফলো না করো তাহলে হয়তো তোমরা শিখতে সুবিধা হইতো না, প্রথম ফিল হইব না আমি শিখলাম, বাট ওয়েন ইউ কম্পিট ইউ উইল রিয়েলাইজ দ্যাট ইউর বেসিক স্কিলস আর নট ইমপ্রুভড। সো এটা লেগে যখন বেসিক শিখবা তখন বিশেষ করিয়া ইনস্ট্রাক্টরের কথাগুলো ভালো করে ফলো করতে লাগবো। একটা কোয়েশ্চেন আমার মাথাতে যেটা বারবার, তো এটা প্রথমবার যেহেতু আমরা এরিয়াতে, তো নতুন বাইকার্সরা আইবো, অবভিয়াসলি আইবো, আমি চাই আইতো অনেক বাইকার্স আইয়া জয়েন করুক, আপনার এটা আরও বড় হোক ভবিষ্যতে। তো আপনি ফিউচারটা কীভাবে দেখতে পারেন? এত মানে নতুন একটা জিনিসের আমাদের এই মানে ব্যাকওয়ার্ড যে এরিয়া আছে এগুলোর মধ্যে আমরা আমি তো বিশ্বাস করি না যে আমরা এরিয়া খুব একটা ব্যাকওয়ার্ড। বহুত ডেভেলপমেন্ট হয়েছে। আমি ছোটো থাকতে থেকে এখন পর্যন্ত যা দেখলাম বহুত ডেভেলপমেন্ট হয়েছে। বাট হ্যাঁ, আমরা এরিয়াটা মোটর স্পোর্টসে বহুত পিছাইয়া। আমরা যখন বড় ইন্টারন্যাশনাল লেভেলে প্ল্যাটফর্মে প্লেয়ার্সরা দেখবো, রাইডার্সরা দেখবো, চাহে মোটোক্রস হোক, ওয়ার্ল্ড র্যালি চ্যাম্পিয়নশিপ হোক, ডাকার র্যালি রেসিং হোক, তুমি দেখবে ইন্ডিয়ানসরা আসে। অ্যান্ড ম্যাক্সিমাম যারা আছে 4-5 জন এরা ম্যাক্সিমাম সাউথ ইন্ডিয়া থেকে। তো সাউথ ইন্ডিয়াতে প্ল্যাটফর্ম অনেক বেশি আছে, অনেক বেশি ট্র্যাকস আছে, ফেসিলিটিস আছে, কালচারটা আছে। তো মানুষে ওইখানে ওইটার কেরিয়ার বানাইতে পারে। এখানে যদি কালচার আমরা ক্রিয়েট করতে পারি ওইটাই আমাদের মানে সাকসেস হইব। অনেক ছেলেমেয়েরা আছে রাস্তায় স্পিডে বাইক চালায়, স্টান্ট করতে ভালো পায়,
হ্যাঁ, তো ওই ভিতরে যে অ্যাড্রেনালিন রাশটা হয়, দে এনজয় ইট না, তাদের এনজয়মেন্টটা যদি সেফলি তারা স্কিলে কনভার্ট করতে পারি, তো হয়তো 100 জনের মধ্যে যদি 5 জনও গিয়া প্রফেশনাল হয়, দ্যাট উইল বি আ সাকসেস আই থিঙ্ক। বিকজ আমাদের এখানে তো এরকম কোনো কিছুই হয় নাই। তো ইনস্টেড অফ রেসিং আউটসাইড, putting yourself in danger and putting others in danger, you should come in the track, learn with the best, and then practice here inside the safe environment of the track. তোমার রাস্তা যখন তুমি পড়বা অনেক হার্ডলস থাকে, নট অনলি তুমি সেফটি গ্লাস পরিয়া থাকো, বাট তুমি পড়ার পরে পিছন দিয়ে কোনো ট্রাক হারনি, বাট তুমি পড়ার পরে তুমি গিয়া কোনো নালাতে ঢুকরায়নি, কোনো বিল্ডিংয়ে গিয়া লাগরায়নি, বা তোমার বাইক উড়িয়ে গিয়ে রাস্তা থেকে সাইডে কেউ হাঁটিয়া যাওয়া আসলে তার গায়ে গিয়া লাগলো নি। সো দের আর সো মেনি ডেঞ্জার্স ওয়েন ইউ ডু স্টান্টস ও রেস অন দ্য স্ট্রিট। আর এখানে হলে খোলা ফিল্ড, সব সেফটি প্রিকশনস নিয়ে করা হয়, তো ইটস মাচ মোর সেফার দেন ডুইং ইট অন দ্য স্ট্রিট। So we are almost at the end of the program. It's been a wonderful day spent at this place. We must thank Mr. Ron for inviting us here, and thank you viewers for watching this video. If you love this video, you can like it, share it, comment, and you can follow me on Instagram @share. So yeah, and at last I would like to request all the bikers of this area, please do come here and experience dirt bike racing here. Thank you very much.